এটি সেই বে ওয়ান জাহাজ। এই জাহাজে আমরা এখন উঠবো, তার জন্য আমরা অন্য একটি জাহাজের হেল্প নিয়েছি, কারণ এই জাহাজটি সমুদ্রের তীরে ভিড়তে পারছিল না। অন্য একটি জাহাজের মাধ্যমে আমরা এখন এই জাহাজটিতে উঠবো কিছুক্ষণের ভিতরেই। জাহাজে যেতে সমুদ্র দেখতে দেখতে যেতে আসলে এটার ফিলিংসটাও অনেক অন্যরকম। আসলে দেখি কীভাবে আমরা জাহাজে গেলাম এবং এই ফিলিংসটা কীভাবে পেলাম। অসাধারণ একটা ফিলিংস। দেখুন জাহাজের এত পরিমাণ স্পিড, বাতাস, যে মনটা আসলে উতাল পাতাল করতেছিল, খুব ভালো লাগতেছিল। টাইটানিকের জাহাজের মতো লাগতেছিল জাহাজটা। জাহাজের যে সৌন্দর্যটা, এটা আসলে আমাদের অনেক মুগ্ধ করেছে। আসলে অন্যরকম একটা ফিলিংস, আসলে সব জায়গায় ফিলিংস খুঁজে পাচ্ছিলাম। আসলে সমুদ্রের মজা অনেক, সমুদ্রে ঘুরতে আসে আমাদের অনেক ভালো লাগতেছে। ওয়াও, সমুদ্রের ঢেউগুলো আশ্রয় পড়তেছে, আর সমুদ্রের ঢেউগুলো একটার পর একটা আসতেছে, আর মনটাকে মনে একটা পুরো উজাড় করে নিয়ে যাচ্ছে। এই যে আমার প্রিন্সেসকে নিয়ে আজকে সমুদ্রে আসছি, অনেক বড় সমুদ্রের সৈকতে আমাদের মনটা ভরে গেছে। আও, ও ভরে গেছে। তোমার দূরে নিতে বলতেছি। সমুদ্রের সৈকত আর নিরিবিলি। আমরা এখন ম্যানগ্রোভ বনে আছি। বনটা অনেক সুন্দর, পিছন সাইডটা সমুদ্র, সামনের সাইডটা ম্যানগ্রোভ বন, অনেক সুন্দর। আমি আমার মিসেস হাঁটতেছি, অনেক ভালো লাগতেছে। সকাল সকাল মূলত উঠেছিলাম সানরাইজ দেখতে। সানরাইজ আর 10 মিনিট সময় লাগবে। আর আমরা হাঁটতেছি। সমুদ্রে ঝড় একটির পর একটি আসতেছে, মনোরম পরিবেশ। দেখি আলো, তোর কেমন লাগতেছে? ভালো লাগতেছে, খুব ভালো। পানি আসলে একটার পর একটা ঢেউ আসতেছে আর যাচ্ছে, সেই হিমছড়ি ঝর্ণা, অস্থির একটা ঝর্ণা। কক্সবাজার হিমছড়ি ঝর্ণাটা আসলে অনেক অসাধারণ। সমুদ্র পথে সাইকেলিং আসলে অন্যরকম একটা ফিলিংস। যে করেনি সে জীবনে বুঝতে পারবে না যে সমুদ্র পথে সাইকেলিংটা কত মজার। আমরা দুজন কাপেল খুব মজা করলাম, সাইকেলিং করলাম। আসলে এই ফিলিংসটা আসলে যারা সমুদ্রে না গিয়েছে, সমুদ্রে সাইকেলিং না করেছে, তারা আসলে ফিলিংসটা তাদের বোঝানোটা আমার পক্ষে সম্ভব না। তাই দেখুন এবং উপভোগ করুন। দেখছো কত মাছ? লবস্টার, এই যে লবস্টার, এটা কোকোনাট ক্র্যাক, আর এটা এমনি ক্র্যাক, আর এগুলো সব মাছ। মাছরাও নেই, এটা পুরো মাছের মার্কেট। যা দেখতেছি সব মাছের মার্কেট।